তো হ্যালো বন্ধুরা, আমি আবারও তোমাদের জন্য একটি মজাদার ভিডিও নিয়ে চলে এলাম। তো মেশিনটা হচ্ছে আহুজা SSA 250w। তো মেশিনটা হচ্ছে প্রবলেম ফুল শর্ট। তো ফুল শর্ট ছাড়াতে হলে কি করতে হবে দেখতে থাকুন আমার সাথে, পুরোটা ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন কী করি। তাহলে তোমরা বাড়িতে বসেই নিজের মেশিন নিজেরা ঠিক করতে পারবে, কারো কাছে যেতে হবে না। তো চলো মেশিনটা ঠিক করা যাক। আর নতুন কেউ হলে আমার প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। তো দেখতেই পাচ্ছ মেশিন অন করতে ফুল লাইট জ্বলে গেছে, মেশিন শর্ট আছে ফুল। তো ফার্স্টে কী করতে হবে দেখতে থাকো। তো সবার ফার্স্টে আমার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ডায়েটের প্লাস তারটা খুলে দিতে হবে। ডায়েটের প্লাস তারটা খুলে দিলে তাহলে যদি শর্ট থাকে তাহলে বুঝতে হবে যে ডায়েটটাই খারাপ আছে, বা তার ডায়েটের প্লাস তারটা খুলে দেওয়ার পর যদি শর্ট ছেড়ে দেয় তাহলে ভাবতে হবে সাইডের মসফেট খারাপ আছে। তো দেখতে থাকো, আমি সাইডের মসফেট ডায়েটের লাল তারটা খুলে দিচ্ছি। তো সাইডের লাল তারটা খোলার পর দেখতে হবে যে ফুল শর্ট আছে কি না। যদি ফুল শর্ট থাকে তাহলে ডায়েটটা খারাপ আছে, আর ফুল শর্ট যদি শর্টটা ছেড়ে দেয় তাহলে ভাবতে হবে সাইডের মসফেট খারাপ আছে। তো বন্ধুরা দেখতে থাকো আমার সাথে। তো আমি ডায়েটের তারটা সব খুলে দিলাম, ডায়েটের প্লাস তারটা খুলে দিয়ে এখন দেখব যে সুইচ দিয়ে যে শর্টটা আছে না চলে গেছে। তো দেখতে পারলে সুইচ দিতেই লাইট জ্বলে গেছে, তার মানে ফুল শর্ট এখনও আছে, তার মানে ডায়েটটা খারাপ আছে। তো ডায়েটটা চেঞ্জ করতে হবে। ডায়েটটা চেঞ্জ করলে শর্ট ছেড়ে দিবে। ডায়েটটা না পাল্টালে, লাইন না আসলে অন্য কিছু প্রবলেম আছে কি না সেটা চেক করা যাবে না। তো ফার্স্টে ডায়েটটা চেঞ্জ করতে হবে। তো দেখতে থাকো, সাথে থাকো, ডায়েটটা চেঞ্জ করি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দেবেন, যেন এরকম ভিডিও আরও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। তো ডায়েটটা খুলছি, ডায়েটটা খুলে চেঞ্জ করতে হবে। ডায়েটটা চেঞ্জ করে পরে আবার নতুন ডায়েট লাগিয়ে দেখতে হবে। তো দেখতে থাকো, সাথে থাকো, আমি এখন ডায়েটটা খুলি। তো ডায়েটটা খোলা হয়ে গেছে। ডায়েটটা এখন মেপে দেখবো এটা আসলে শর্ট আছে কি না, তাহলে তোমরা বুঝতে পারবে আমি যেটা বললাম সেটা সত্যি কি না। তো ডায়েটটা দেখতে পাচ্ছ খুলে নিলাম, ডায়েটটা এখন মেপে দেখতে হবে। তো চলো দেখি মেপে। তো দেখতেই পাচ্ছ ডায়েটটা লাগাতেই বাঁশি বেজে উঠলো, তার মানে দুটো পা শর্ট আছে। ডায়েটারে দুটো পা শর্ট আছে দেখতেই পাচ্ছ। তো ডায়েটটা চেঞ্জ করতে হবে, তাহলে মেশিন অন হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, ডায়েটটা চেঞ্জ করি। তো দেখতে পাচ্ছ নতুন ডায়েট, এই ডায়েটটা লাগাবো। ডায়েটটা নাম্বার হলো 3504। তো দেখতে থাকো, তারটা লাগাই, তারপর দেখতে হবে শর্ট ছাড়লো কিনা। তো সবার ফার্স্টে আমি প্লাস তারটা লাগাচ্ছি, প্লাস তারটা লাগাবো। তো প্লাস তারটা দেখতেই পাচ্ছ লাগানো হয়ে গেছে। জায়গাটা ভালো করে করতে হবে। প্লাস তার লাগানো হয়ে গেল, তারপর আমি লাগাবো ট্রান্সফর্মার থেকে আসা তারটা। একটা ট্রান্সফর্মার থেকে দুটো তার এসেছে, তো একটা লাগানো হয়ে গেছে, আরও দুটো বাকি, মাইনাসটা আর আরেকটা ট্রান্সফর্মার তার আছে, সেটা লাগাতে হবে। সেটা লাগিয়ে দেখতে হবে শর্টটা ছাড়লো কি না। যদি আরও কিছু সাইডের মসফেট খারাপ না থাকে তাহলে মেশিন অন হয়ে যাবে, শর্ট ছেড়ে দেবে। আর যদি খারাপ থাকে তাহলে তো শর্ট দেখাবেই আরও। তো তখন খুঁজে বের করতে হবে কোন সাইডে শর্ট আছে, কোন মসফেটটা খারাপ আছে।
তো আমি ডায়েটে আর বাকি একটা তার লাগালাম, আর একটা তার বেরিয়েছে মাইনাসটা, তো মাইনাসটাও লাগিয়ে নিই। মাইনাসটা লাগিয়ে তারপর লাইন দিয়ে চেক করতে হবে। তো মাইনাসটা লাগানো হয়ে গেছে কমপ্লিট, ডায়েট লাগানো আমার ডায়েট লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন লাইন দিয়ে দেখতে হবে শর্টটা ছাড়লো কিনা। তো চলো লাইন দিয়ে দেখি। দেখতেই পাচ্ছ লাইন দিতেই সুইচ দিতেই মেশিন অন হয়ে গেছে, শর্ট ছেড়ে দিয়েছে, তার মানে আমার আর কাছে শর্ট নেই, ডায়েটটাই শর্ট ছিল। তো দেখতে পারলে বন্ধুরা আমি যেটা বললাম সেটা সত্যি কিনা। তো এইভাবে তোমরা বাড়িতে বসে চেক করতে পারবে, বাড়িতে বসেই নিজের মেশিন নিজে ঠিক করতে পারবে, কোথাও যেতে হবে না। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো বলবে অবশ্যই, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, যেন এমন ভিডিও আরও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। তো ডায়েটটা এখন আমি লাগিয়ে নিব, ডায়েটটা লাগানোর পর চেক করে দেখাবো সাউন্ডটা ঠিক আছে কিনা, নাকি অন্য আরও কিছু খারাপ আছে। তো ডায়েটটা লাগিয়ে দিলাম, ডায়েটটা লাগানো প্রায় শেষের দিকেই। এখন লাগিয়ে দেখবো এবং সাউন্ড টেস্টিং করে দেখবো যে আর অন্য কোনো প্রবলেম আছে কিনা। তো চলো বন্ধুরা, ডায়েট লাগানো হয়ে গেছে। তো এখন লাইন দিয়ে মেশিনটা চেক করতে হবে, চেক করে দেখতে হবে মেশিনটা আরও অন্য কোনো প্রবলেম আছে কি না। তো মেশিনটা দেখতেই পাচ্ছ অন হয়ে গেছে, মেশিনটা অন হয়ে গেছে। এখন একটা গান লাগিয়ে মেশিনটা চেক করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সাউন্ড সব ওকে, খালি ডায়েটের প্রবলেমটাই ছিল। তো অন্য কোনো আর প্রবলেম নেই। তো এখন আমি মেশিনটা লাগিয়ে ফেলবো। তো যাওয়ার আগে বলে যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেশিন এইভাবে বাড়িতে ট্রাই করতে পারবেন কোনো প্রবলেম হলে। তো এই প্রবলেমটা মোবাইলে দেখে দেখে ঠিক করতে পারবেন। তো লাগাই মেশিনটা। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর সাথে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে আমি এরকম কোনো ভিডিও আরও ছাড়লে সবার ফার্স্টে আপনাদের কাছেই নোটিফিকেশন যাবে, আপনারাই সবার ফার্স্ট দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে ট্রাই করবেন অবশ্যই। বাড়িতে ট্রাই করলে এমনভাবে ট্রাই করলে দেখে ভিডিও ট্রাই করলে অবশ্যই হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো বাই।